प्रदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मितयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। आज तीनजन महापुरुष स्वामीजीर स्मारक आलोचना चक्र, स्वामी बीरेश्वरानंद जी, स्वामी गम्भीरानंद जी, स्वामी निर्वाणानंद जी। स्वामी बीरेश्वरानंद जी महाराज प्रभु महाराज रामकृष्ण मठ मिशन दशम संघगुरु, माद्रासे 1892 ख्रीष्टाब्दे 31 अक्टोबर जन्मग्रहण करें। पांडुरंग प्रभु तार नाम। परवर्तीकाले प्रभु महाराज मैंगालोरे सरकारी महाविद्यालय थेके एफए पास करें। माद्रास प्रेसिडेंसि कलेजे स्नातक स्तरे भर्ती हन। बीए परीक्षार पर जनैक बंधुर सौजन्ये स्वामी विवेकानंदेर इंग्रेजी रचनावलीर संगे परिचित हुए आईन पढ़वार माझखाने 1914 ख्रीष्टाब्दे वैराग्यर प्रेरणाय माद्रास मठे योगदान करें। मठे तत्कालीन अध्यक्ष स्वामी सर्वानंदेर अनुमतिक्रमे 1916 ख्रीष्टाब्दे बेलुर मठे आसें और स्वामी शिवानंदजी और स्वामी प्रेमानंदजी सान्निध्य लाभे धन्य हन। स्वामी प्रेमानंदजी निर्देश क्रमे एरपरे जयरामबाड़ी आसें श्री श्री मायर का दीक्षा नेवार जन्य। दीक्षा सेखाने ही हलो। एरपर 1917 ख्रीष्टाब्दे माद्रास मठे ब्रह्मचर्य व्रत दीक्षित हन। नाम है सिद्ध चैतन्य। 1920 ख्रीष्टाब्दे 12 जानुआर स्वामीजी तिथि पुजो दिन भुवनेश्वर मठे सन्यास मंत्रे दीक्षित हन स्वामी ब्रह्मानंदजी कृपाय। 1921 ख्रीष्टाब्दे मायावती अद्वैत आश्रमे कर्मी हिसाब से योगदान करें। दक्षता और चारित्रिक गुणे प्रथम सेखाने कर्माध्यक्ष हन। 1927 ख्रीष्टाब्दे 14 एप्रिल अद्वैत आश्रम अध्यक्ष निजुक्त हन। परवर्तीकाले 1929 ख्रीष्टाब्दे रामकृष्ण मठे ओछि ट्रस्टी एवं परिचालन पर्षद सदस्य निजुक्त हन। 1961 ख्रीष्टाब्दे साधारण सम्पादक पदे वृत्त हन। 1966 ख्रीष्टाब्दे संघाध्यक्ष संघगुरु स्वामी बीरेश्वरानंद जी। शास्त्रादित सुपंडित छिलेन। तार रचना स्पिरिचुअल आइडियल फॉर द प्रेजेंट एज, आवर ड्यूटी टुवर्ड्स मदरलैंड, धर्म और धर्मजीवन, भगवान लाभर पथ। एछाड़ा रही है शंकरकृत शारीरक भाष्य इंग्रेजी अनुवाद, कठिन बई। तार असाधारण स्मृतिशक्ति, मठ मिशनर आदिपर्वर बहु घटना, स्वामी विवेकानंद अपूर्व जीवन नाना कथा तार ही माध्यम प्रथम सर्वजनर गोचर है। गुरुबाद नय, श्रीरामकृष्ण सकल इष्ट एवं असल गुरु। दीक्षा जे व्यक्ति गुरुर का ही होक ना क्यों, बीरेश्वरानंद जी भक्त विशेष भाव तुले धरतें। से जन जय श्री गुरु महाराज की जय, यह कथा बोली। संघगुरु हिसाब से प्रथम दीक्षा दें 1966 ख्रीष्टाब्दे 31 मार्च। 1985 ख्रीष्टाब्दे असुस्थ शरीर 9 फेब्रुआर 105 जन के दीक्षा दें। यही तार शेष दीक्षादान। 1966 और एखे 1985 ओ बस 13 मार्च বেলা 3:17 93 বছর বয়সে শ্রী রামকৃষ্ণ লোকে গমন করেন। শ্রী তন্ময় গুহ সরকার এবং শ্রীমতী প্রতিমা গুহ সরকার, শ্রীমতী রানু গাঙ্গুলি, শ্রী দীপক কুমার দাস এবং শ্রীমতী শিপ্রা দাস, এদের অর্থানুকূল্যে স্মারক আলোচনা চক্র আয়োজিত। শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজী মহারাজ 11 সংঘাধ্যক্ষ, পূর্ব নাম ছিল যতীন্দ্রনাথ, অধুনা বাংলাদেশের সিলেট জেলার সাধুহাটি গ্রামের ধার্মিক পিতামাতার কনিষ্ঠ সন্তান। যতীন্দ্রের জন্ম 1899 খ্রিস্টাব্দের 11 ফেব্রুয়ারি। পিতা দীননাথ এবং মাতা তারাসুন্দরী। শান্ত ধীরস্থির স্বামী গম্ভীরানন্দজী ছিল কঠোর নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা পরায়ণতা ও এবং দায়িত্ববোধ। তাকে দেখে ঘড়ি মেলানো যেত। এই অভ্যাস তার হয়েছিল যখন রেঙ্গুনে সামরিক বিভাগে অ্যাকাউন্টেন্ট ছিলেন। গম্ভীর মহারাজের চরিত্রের বৈশিষ্ট্য হচ্ছে নিষ্ঠা এবং সাধন ভজন। তার ব্রহ্মচর্য মন্ত্র দীক্ষা সন্ন্যাস দীক্ষা সবই সম্ভব হয় শ্রী মহাপুরুষ মহারাজের কাছে। 1923 খ্রিস্টাব্দে ডিসেম্বরে
শ্রী শ্রী মায়ের শুভ জন্মতিথি ওই দিন। যতীন্দ্রের ব্রহ্মচর্য হয়, নাম হয় সৌম্য চৈতন্য। 66 থেকে 79 পর্যন্ত 13 বছর তিনি সঙ্ঘের সাধারণ সম্পাদকের গুরু দায়িত্ব পালন করেন। দক্ষ প্রশাসনিক ক্ষমতা এবং কঠোর সন্ন্যাস জীবনযাপন, এই ছিল তার বৈশিষ্ট্য। 1979 খ্রিস্টাব্দ থেকে 6 বছর সঙ্ঘের সহাধ্যক্ষ অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট পদে ছিলেন এবং 1985 খ্রিস্টাব্দের 9 এপ্রিল তিনি একাদশ সংঘাধ্যক্ষ পদে বৃত হন। পণ্ডিত সাধু হিসেবে গম্ভীর মহারাজ রামকৃষ্ণ সঙ্ঘে পরিচিত। তার অবিস্মরণীয় অবদান চিরকালের জন্য অক্ষয় হয়ে আছে। হিস্ট্রি অব দি রামকৃষ্ণ মঠ এবং মিশন, ভক্তমালিকা 2 খণ্ডে, যুগনায়ক বিবেকানন্দ 3 খণ্ডে, শ্রী শ্রী মায়ের জীবনী। দেখুন, স্বামীজি মা এবং সমস্ত ভক্তদের, গৃহী এবং সাধু ভক্ত, এদের জীবনী আর রামকৃষ্ণ মঠের ইতিহাস, ঠাকুরের জীবনী আগে লেখা হয়েছিল লীলা প্রসঙ্গ, এইগুলি বাকি ছিল। বইগুলি ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে রামকৃষ্ণ সঙ্ঘের স্তম্ভস্বরূপ। এছাড়া ইনস্টিটিউট অফ কালচার থেকে প্রকাশিত কালচারাল হেরিটেজ অফ ইন্ডিয়ার 3য় খণ্ড এবং স্বামী বিবেকানন্দের ইংরেজি রচনাবলীর 8টি খণ্ডের তিনি সম্পাদনা করেন। তিনি ছিলেন সুবক্তা। তার লেখা শ্রী শ্রী মায়ের অনন্য সাধারণ জীবনীটি পড়ে বহু পাঠক তাকে প্রশ্ন করেছেন, আপনি নিশ্চয়ই মাকে দর্শন করেছেন, কারণ মায়ের দর্শন ব্যতিরেকে এই বই রচনা অসম্ভব। প্রথম প্রথম মহারাজ উত্তর দিতেন, এই কাজ করে খুব আনন্দ পেয়েছি, তৃপ্তি পেয়েছি। পরে বলতেন, আমি মাকে চর্মচক্ষে দেখিনি, তাকে স্থূল শরীরে দর্শন করিনি। তারপর নিজের হৃদয়ে হাত দিয়ে বলতেন, এখানে দর্শন করেছি। 1988 খ্রিস্টাব্দে 27শে ডিসেম্বর, 89 বছর, 89 ইয়ার্স, এই বয়সে তিনি শ্রীরামকৃষ্ণে মিলিত হন। স্বর্গীয় নমিতা ঘোষ সেনগুপ্ত, শ্রীমতী অরুণা চক্রবর্তী, এস শ্রী মৃণালকান্তি চক্রবর্তীর অর্থানুকূল্যে এই আলোচনা চক্র। শ্রীমৎ স্বামী নির্বানানন্দজী মহারাজ শ্রীরামকৃষ্ণ সঙ্ঘে ঠাকুরের পার্শ্বদ সন্ন্যাসীদের পরে যাদের সশ্রদ্ধ চিত্তে স্মরণ করা হয়, স্বামী নির্বানানন্দজী তাদেরই অন্যতম। 1890 খ্রিস্টাব্দে বাংলাদেশের পালং জেলার তুলাসার গ্রামে তার জন্ম। গিরীন্দ্র কুমার নাম তার ডাকনাম সূর্য, পিতা কৃষ্ণকমল, মাতা রেবতী দেবী। ছেলেবেলা থেকেই সূর্য মহারাজের মধ্যে ছিল দেশপ্রেম, ধর্মভাব, ত্যাগ এবং সেবার আদর্শ। 1912 খ্রিস্টাব্দে তিনি গৃহত্যাগ করে কাশীর অদ্বৈত আশ্রমে উপস্থিত হন। সেখানে স্বামী তুরিয়ানন্দজির কাছে, তুরিয়ানন্দজী তাকে কাশী সেবাশ্রমে রাজমহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজির কাছে নিয়ে যান। মহারাজের অনুমতি নিয়ে তিনি সেবাশ্রমে ব্রহ্মচারী হিসেবে যোগদান করেন। কিছুদিন পরেই রাজা মহারাজ তাকে মন্ত্র দীক্ষা দেন শ্রীমা সে সময় কাশীধামে। তার পুণ্য দর্শনের মাধ্যমে সূর্য মহারাজ সাধু জীবন সূচনা করেন। 1914 খ্রিস্টাব্দে রাজা মহারাজ তাকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা দেন। তার নাম হয় ব্রহ্মচারী বিভু চৈতন্য। সে বছরই মহারাজ তাকে সন্ন্যাস দেন, নাম হয় স্বামী নির্বানানন্দ। 1922 খ্রিস্টাব্দে মঠ কর্তৃপক্ষ তাকে ভুবনেশ্বর মঠে অধ্যক্ষের পদে নিযুক্ত করেন। 4 বছর ছিলেন এই মঠের অধ্যক্ষ। 1926 খ্রিস্টাব্দে সূর্য মহারাজকে বেলুড় মঠের ম্যানেজারের পদে নিযুক্ত করা হয়। 1929 খ্রিস্টাব্দে তিনি রামকৃষ্ণ মঠের ট্রাস্টি, রামকৃষ্ণ মিশন পরিচালনের মিশনের পরিচালক মণ্ডলীর সদস্য হন। 1944 খ্রিস্টাব্দে তিনি মঠ মিশনের কোষাধ্যক্ষ হন। ত্রাণের কাজে তিনি বিশেষ আগ্রহ এবং দক্ষতা দেখাতেন। তিনি মেদিনীপুর, উত্তর বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যাতে কয়েকটি বড় রিলিফের কাজ পরিচালনা করেন। 1956 খ্রিস্টাব্দে স্বামী নির্বানন্দজি স্বামী মাধবানন্দজির সঙ্গে 3 মাসের জন্য আমেরিকা, ইংল্যান্ড এবং ফ্রান্সের শাখাগুলি দর্শন করেন। 1965 খ্রিস্টাব্দে মঠ মিশন কর্তৃপক্ষ স্বামী নির্বানন্দজিকে দীক্ষাদানের বিশেষ ক্ষমতা প্রদান করেন। এরপর 1966 খ্রিস্টাব্দে মঠ মিশনের সহ অধ্যক্ষের পদে অভিষিক্ত হন। 1984 খ্রিস্টাব্দে মহারাজ ইহলোক ত্যাগ করে শ্রীরামকৃষ্ণের চরণাশ্রয়ে মিলিত হন।
এই নির্বাণানন্দের স্মারক আলোচনা চক্র শ্রীমতী জয়িতা লালের অর্থানুকূল্যে আয়োজিত। এসবগুলি স্মারক আলোচনা চক্রে অংশগ্রহণ করছেন স্বামী ইষ্টরূপানন্দ মহারাজ, স্বপন মহারাজ, গদাধর আশ্রম, তিনি বলবেন স্বামী ব্রহ্মানন্দের উপর, স্বামী ধেয়ানন্দ মহারাজ, সঞ্জীব মহারাজ, বেলগুড়িয়া স্টুডেন্টস হোম, তিনি বলবেন স্বামী বিজ্ঞানানন্দজির উপর, এবং স্বামী কালেশানন্দজি মহারাজ, সন্দীপ মহারাজ, বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়, তিনি বলবেন স্বামী প্রেমানন্দজির উপর। আমি প্রথমেই স্বামী ইষ্টরূপানন্দজি মহারাজকে অনুরোধ করছি, তিনি স্বামী ব্রহ্মানন্দজির উপর তার ভাষণ শুরু করুন, এবং সময় প্রত্যেকেরই 20 মিনিট। ওম নমো ভগবতে রামকৃষ্ণায় নমঃ। কালিন্দী ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যম সদ্গুরু লোকনায়ক। ব্রহ্মানন্দজি মহারাজের কথা, ব্রহ্মানন্দজি মহারাজ বা রাখাল মহারাজ বা রাজা মহারাজ, তাঁর জীবনকাল 1863 একুশে জানুয়ারি থেকে 1922 দশই এপ্রিল। এখন আমরা দেখব তাঁর জীবন দর্শনটি কেমন। রাজামা সম্বন্ধে ঠাকুর বলেছিলেন, কীর্তন শুনতে শুনতে রাখালকে দেখেছিলাম ব্রজমণ্ডলের ভেতরে, সেই ব্রজমণ্ডলের ভেতরে উনি রয়েছেন। তারপর বলছেন ঠাকুর, আহা আজকাল রাখালের স্বভাবটি কেমন হয়েছে, ওর মুখের দিকে তাকিয়ে দেখতে পাবে মাঝে মাঝে ঠোঁট নড়ছে, অন্তরে ঈশ্বরের নাম জপ করে কি না তাই ঠোঁট নড়ে। তারপর বলছেন, মাকে বলেছিলাম, মা আমার তো আর সন্তান হবে না, কিন্তু ইচ্ছা করে একটি শুদ্ধ সত্য ছেলে যদি আমার কাছে থাকত তাহলে বেশ আনন্দে থাকা যেত। পরে একদিন ভাবচক্ষে দেখলেন গঙ্গায় একটি পদ্ম ভাসছে, তার উপর বালক শ্রীকৃষ্ণ তাঁর এক বালক সখার সঙ্গে নাচছেন। রাখালকে যখন ঠাকুর প্রথম দেখলেন তখনই তার মনে হলো, এই তো সেই ছেলেটি যাকে কৃষ্ণ সখারূপে তিনি গঙ্গায় দেখেছিলেন। দৈববাণী শুনেছিলেন, রাখাল তোমার মানসপুত্র, তোমার কাছে থাকবে, তোমার ভাবের ধারণা করতে পারবে। মানসপুত্র অর্থাৎ মন থেকে উৎপন্ন পুত্র। তারপর ঠাকুর বলছেন, রাখালের রাজবুদ্ধি, সে একটা রাজ্য চালাতে পারে। তাঁর আলোচনা করছি আমরা জীবন দর্শন, মায়ের দৃষ্টিকোণ থেকে দেখব। কাশীতে একবার শ্রী শ্রী মা স্বামী তুরিয়ানন্দজি মহারাজ, স্বামী সারদানন্দজি মহারাজকে একটা করে সুতির কাপড় দিলেন, কিন্তু রাজা মহারাজকে দিলেন একটা সিল্কের কাপড়। তখন রাজবিহারী মহারাজ মাকে জিজ্ঞাসা করলেন, মহারাজকে এরকম বিশেষ জিনিস দেয়া কেন হলো। মা উত্তর দিলেন, ছেলে যে তাঁর সম্পর্কে স্বামীজি বলতেন, আধ্যাত্মিকতায় স্পিরিচুয়ালিটি
রাখাল আমাদের সকলের চেয়ে বড়। ওই যে ঠাকুর বলতেন রাখালের রাজবুদ্ধির কথা, তার রাজ্য চালনার ক্ষমতার কথা, তাতে কি স্বামীজি বলতেন রাখাল আমাদের রাজা, রাজার নামটি স্বামীজির দেওয়া। স্বামী ব্রহ্মানন্দজী মহারাজ রামকৃষ্ণ সঙ্ঘের প্রথম প্রেসিডেন্ট, সঙ্ঘ পরিচালনার ক্ষেত্রে যাকে রুল করা, শাসন করা বলে, সেরকমভাবে তিনি সঙ্ঘকে চালাতেন না। বেশিরভাগ সময়ই তিনি মৌন থাকতেন, কথা কম বলতেন। এখন দেখব মহারাজের নেতৃত্বের ধারা। মহারাজ কেবল তাঁর আধ্যাত্মিকতা ও ব্যক্তিত্ব দিয়ে সঙ্ঘ পরিচালনা করতেন, আর কোনো কিছুরই তাঁর প্রয়োজন হতো না। এই আধ্যাত্মিকতার বলেই তিনি সকলকে প্রভাবিত করতেন, সঙ্ঘকে সেইভাবে তিনি নিয়ন্ত্রণ করতেন। একটি দৃষ্টান্ত, একবার কাশীতে সেবাশ্রম ও অদ্বৈত আশ্রমে সাধুদের ভেতর কোনো কারণে এক বিষয়ে মনোমালিন্য হয়েছে। মহারাজ সেখানে কাশীতে এসেছেন, সেখানে কাশীতে গিয়ে কাউকে শাসন করা বা পরামর্শ দেওয়া নয়, কোনো বিচার বিতর্ক বা আলোচনা নয়, তিনি জপ ধ্যান করতে আরম্ভ করলেন। তাঁর দেখা দেখি সকলেই বিবাদ বিতর্ক ভুলে জপ ধ্যান করতে লাগলেন। কার দোষ কার অন্যায় এসব কোনো কথাই হলো না। দেখা গেল তাঁর সান্নিধ্যে পরিবেশ সম্পূর্ণ বদলে গিয়ে সব শান্ত হয়ে গেছে। মহারাজের নেতৃত্বে ছিল এই ধারা, কাউকে বুঝিয়ে সমতে নিয়ে আসা নয়, নিজের ব্যক্তিত্বের প্রভাবে অপরকে তার অনুবর্তী করতেন। বলতেন আধ্যাত্মিক জীবনে যখন কোনো কারণে আধ্যাত্মিকতার ত্রুটি হয়, তখনই নানা রকম ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। আমরা দেখব যে দেখছি আধ্যাত্মিকভাবে তিনি সবসময় ভরপুর থাকতেন। এই আত্ম বিস্মিত ভাব, তাঁর তামাক খাওয়ার ঘটনা একটি ছবি। তিনি বসে আছেন গড়গড়ায় নল মুখ দিয়ে, গড়গড়ায় নল তার মুখ রয়েছে, কিন্তু তিনি সমাধিস্থ। মহারাজের জীবনে সমাধি অহর অহর লেগেই থাকত। এই আত্মবিস্মৃত ভাব, অন্তরে একেবারে ডুবে যাওয়া, এ অত্যন্ত দুর্লভ। আমরা দেখি সত্তায় সত্তায় তার আধ্যাত্মিকতা, তার মন অধিকাংশ সময়ই কোনো জগৎ অতীত রাজ্যে বিচরণ করলেও ব্যবহারিক জগৎকে তিনি সমানভাবে গুরুত্ব দিয়েছেন। একটি ঘটনা, মহারাজের সূক্ষ্ম দৃষ্টি ও দূরদর্শিতার পরিচয়ক। ঘটনাটি ঘটে মাদ্রাজ মঠে, সেখানে ছিলেন বিশুদ্ধানন্দজী মহারাজ, শশী মহারাজ এবং রাজা মহারাজ। বিশুদ্ধানন্দজী মহারাজ সেই সময় মঠের টাকা পয়সার হিসেব রাখতেন, তা উনি তখন মাঝে মাঝে শশী মহারাজকে কিছু টাকা অ্যাডভান্স দিতেন। এরকম কয়েকবার অ্যাডভান্স দেওয়ার পর রাজা মহারাজ বিশুদ্ধানন্দ মহারাজকে ডেকে বললেন যে তুমি শশী মহারাজ কাছ থেকে রসিদগুলো নিয়ে রাখছ তো? তা বললেন রসিদগুলো নিয়ে রাখবে। এরকম করে কিছুদিন যাওয়ার পর সেই অ্যাডভান্সের মোটা অঙ্ক যখন তার কাছে শোনানো হলো, তখন তিনি বললেন আমি এত টাকা আবার কবে নিলুম? তখন বিশুদ্ধানন্দজি সমস্ত রসিদগুলো তার কাছে এনে দেখালেন। তখন বললেন ঠিক তো? তখন বিশুদ্ধানন্দজি হাঁপ ছেড়ে বাজলেন, আমাদের কাছে এটা শিক্ষা, যাদের টাকা পয়সা নিয়ে কাজ করতে হয় তাদের কাছে এটা শিক্ষা, তাই অনেক দুশ্চিন্তার হাত থেকে রেহাই পাওয়া যায়। মহারাজের দৃষ্টি ছিল প্রায় সমস্ত দিকই। আশ্রমে উনি বৃক্ষের সেবা করতেন, গাছের সেবা, গো সেবা।
এই বৃক্ষ সেবা, এই বৃক্ষ আদির প্রতি তাঁর অশৈশব প্রীতি ছিল। দেশ বিদেশ থেকে নানা বৃক্ষ এনে উনি বিভিন্ন জায়গায় সে সমস্ত গাছ লাগিয়েছিলেন। তা উনি একসময় বাগানে ঘুরছেন, দেখছেন একটা বেগুন গাছে ও কুমড়ো গাছে পোকা লেগেছে। তখন বলছেন, হুঁকোর জল আর ছাই দিলে পোকা লাগা বন্ধ হয়, তাদেরকে বললেন। তিনি কত স্নেহ প্রীতি ও দরদ দিই না বৃক্ষলতাকে যত্ন করতেন। একটা ঘটনা বলি, ভুবনেশ্বর মঠের ঘটনা। তখন ভুবনেশ্বর মঠে বিভিন্ন জায়গাতে একটু জঙ্গল মতো ছিল। তো উনি ঘুরছেন, দেখছেন একটা গাছে অনেক ফুল ফুটে আছে। তিনি সেই গাছটার কাছে যেতেই সেই গাছটা তাকে ডাকছেন, আসুন আসুন এই গন্ধ আঘ্রাণ করুন। আমরা দেখেছি, আমরা পড়েছি যে গাছেরা নিজেদের মধ্যে কথা বলে, সেই কথা মানুষ শোনে, কিন্তু গাছ এরকম আপনভাবে মানুষকে ডেকে বলার ঘটনা বিরল। উনি বলতেন ফুল তোলার নিয়ম কেমন, বলতেন গাছের সমস্ত ফুল তুলতে নেই, গাছের উপরিভাগের ফুলগুলি রেখে দিয়ে পাতার আড়ালে আবডালে যে ফুলগুলো ফুটেছে সেইগুলো তুলতে হয়। একটু বলি, সময় যেহেতু অভাব, তাঁর গোসেবার তিনি বিভিন্ন গরুর কাছে গিয়ে তাদের আদর করতেন, বিভিন্ন গরুর বিভিন্ন নাম দিয়েছিলেন। আমি একটা দুটো নাম বলবো, একটা গরুর নাম ছিল নাগরী, একটা গরুর নাম দিয়েছিলেন চান্দ্রী। সেই চান্দ্রী যখন তার একটা বাচ্চা হয়, তখন মহারাজ গিয়ে বললেন যে কলাই সেদ্ধ দাও, যে কলাই সেদ্ধ দিলে এই গরুর দুধ বাড়বে। এই নাগরী, এই গরুর যখন রোগ হয়ে যাচ্ছে, তখন মহারাজ বললেন এর দিকে নজর দাও, এর খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো করে করো। আর বলতেন যে ফুলকপির পাতা বেশি খাওয়াতে নিষেধ করতেন, বলতেন সব গরুর পক্ষে তা ভালো নয়। এর পাশাপাশি দেখি যে ছোটোখাটো ব্যাপারেও মহারাজের শাসন ছিল বড় কঠিন। শারদানন্দজি মহারাজকে বলছেন, শাকের কড়ি কি মাছে যাবে? শারদানন্দজি বলছেন, আর এরকম হবে না। সেই সময়ের বিশেষ কারণে মঠের কিছু দেনা ছিল। এবার দেখব তাঁর ব্যবহারের মাধুর্য, মাছ ধরা ছিপ নিয়ে। মহারাজ ছিপ নিয়ে মাছ ধরতে খুব ভালোবাসতেন। মহারাজের মাছ ধরা কিন্তু মহাপুরুষ মহারাজ পছন্দ করতেন না, কিন্তু বয়োজ্যেষ্ঠ বলে মহারাজ তাকে ভয় করতেন। তিনি দেখলে বকবেন এবং তিনি দেখতে পাবেন বলে আমাদের বলতেন, ছিপটা নিয়ে অন্য দিক দিয়ে ঘুরে পুকুরের ধারে যা, আমি পরে যাচ্ছি। আর মহারাজ কিছুক্ষণ পরে দু হাত নাড়তে নাড়তে যেতেন, যেন হাতে কিছু নেই। মহারাজ, মহাপুরুষ মহারাজ যে বুঝতেন না তা নয়, তিনি বুঝতেন এবং তিনি হাসতেন। মহারাজ সঙ্গের নেতা, তা বলে বড় ভাইকে কি সম্মান কম করবেন? তাই তাঁর সামনে দিয়ে ছিপ নিয়ে যাওয়া চলে না। তাঁর ব্যবহারের এমনই একটা সুন্দর মাধুর্য ছিল, এটি দেখবার জিনিস, শেখবার জিনিস। তিনি বলতেন এই মাছ ধরা, বলতেন এতে ধ্যান অভ্যাস হয়, চিত্ত সরোবরে ভাবরূপ ফাদনাটি লক্ষ্য করে বসে থাকতে হয়, ফাদনা কখন নড়ে। তাঁর জীবন থেকে শিক্ষা একটি দুটি বলছি। তাঁর জীবন দেখে আমরা শাস্ত্র মিলিয়ে নিতে পারি একটি দুটি ঘটনা। জনৈক সন্ন্যাসী মহারাজ রাজা মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন, মহারাজ অহংকার যাবে কি করে? তখন মহারাজ বললেন, ও অহংকারের কি আঁট আছে তোর? ও অহংকারের কি আঁট আছে তোর? বলে উনি এমন হেসেছিলেন। সেই সন্ন্যাসী মহারাজ বলছেন, তখন আমার মনে পড়ছে ভগবান সম্বন্ধে, অর্থাৎ শ্রীকৃষ্ণ সম্পর্কে রাসে গোপীরা যেটা বলেছিলেন, সেটা আমি একটুখানি শুধু উল্লেখ করছি। তারা বলেছিলেন, নিজ জন স্ময়,
ধ্বংস নস্মিত, এর অর্থ হচ্ছে তোমার এই যে হাসি, তোমার এই যে হাস্য নিজ জনের গর্ব নাশক অর্থাৎ অহংকারকে নাশ করে। তাই মহারাজ বলছেন আমি অবিকল দেখছি সেইটা আমার মধ্যে মিলে যাচ্ছে। আর একটা ঘটনা বলবো, সময় খুব কম। জনৈক সন্ন্যাসী মহারাজ এক সময় কোনো কারণে খুব শোকে অভিভূত হয়ে পড়েন। মহারাজ তাকে ডেকে বললেন তুমি শোক করো না, তুমি শোক থেকে মুক্ত হবে। তা কিছুক্ষণ পরেই সেই মহারাজ সত্যি সত্যি শোক থেকে উনি মুক্ত হলেন। এটা আপনারা জানেন যে যোগদর্শনে আছে, পতঞ্জল যোগদর্শনে সেখানে আছে সত্য প্রতিষ্ঠায়াম ক্রিয়াফল আশ্রয়ত্তম, অর্থাৎ যোগী যদি সত্যে প্রতিষ্ঠিত হয় তিনি অব্যর্থ বাখন, তিনি যদি বলেন তুমি রোগমুক্ত হও তিনি রোগমুক্ত হয়ে যাবেন, তিনি যদি বলেন যে তুমি সাংসারিক অভাব থেকে মুক্ত হও তিনি তাই হয়ে যাবেন। এই রোগ থেকে মুক্ত হওয়ার একটা ঘটনা মায়ের জীবনেও আপনারা জানেন যে মা বজেশ্বরী দেবীকে বলছেন যে মা তোমার আর তাগা পরে দরকার নেই, তুমি আর অসুখ এমনিতেই সেরে যাবে। বজেশ্বরী দেবী অসুখ ছিল, তো মা তাকে বলছেন তোমাকে তাগা পড়তে হবে না, তোমার অসুখ এমনিতেই সেরে যাবে। সেই মায়ের কথাতেই তার সেই রোগ সেরে গেল। এটা এই শাস্ত্রের সঙ্গে আমরা মিলিয়ে দেখছি। এবারে বলবো মহারাজের মধ্যে একধারে শিশুর মতো সরলতা ও ব্রহ্মজ্ঞানীর জ্ঞান ছিল। একদিন তিনি বলরামবাবুর নাতিদের সঙ্গে খেলছিলেন, তাদের ভয় দেখাবার জন্যে একটা বাঘের মুখোশ পড়েছিলেন। ভয়ে প্রথমে সেই সমস্ত ছেলেরা চিৎকার করে ওঠে, তারপরে তাদের মধ্যে একজন বলল ও এতু মহারাজ তুমি আমাকে ভয় দেখাতে পারবে না। তারপর মহারাজ মুখোশ খুলে ফেলে বাচ্চাগুলোকে কোলে তুলে নিলেন আর কিছু মিজরি আনিয়ে সেই মিজরি তাদের দিলেন। বস্তুত যখন মায়ার পারে সত্যকে আমরা দর্শন করি তখনই আমাদের ভব ভয় দূর হয়ে যায়। ঈশ্বর লাভের সহজতম পন্থা হল তাঁর শরণাগত হওয়া। মহারাজ বলছেন ভগবানের নিকট ব্যাকুল হয়ে প্রার্থনা করো, তাকে সোজা বলো যে তুমি তাকেই চাও আর কিছু চায় না। যদি তুমি ভক্তি ভরে তাঁর কাছে চাও তিনি দেখা দেবেনই। তুমি ভুল করেছ বা তাকে এতদিন ডাকুনি বলে লজ্জা পেও না, তোমার দোষ ত্রুটি নিয়ে তিনি মাথা ঘামান না। তাঁর নিকট শিশুর মতো সরলতা নিয়ে যাও, তিনি তোমাকে নেবেনই নেবেন। সরল ও নিষ্পাপ হও, শিশুর মতো সরলতা ও বিশ্বাস ছাড়া কেউ তাকে জানতে পারে না। তাঁর একটি বাণী, তিনি বলতেন সংসারে থাকতে গেলে নানা প্রকার ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জীবন যাপন করতে হয়, এই সংসারের এই রূপই ধারা। তবে যিনি সেই পরম পদ আশ্রয় করতে পারেন তিনিই কেবল বেঁচে যান। এই শরণাগতির একটা গল্প আপনাদের বলবো, আপনারা নিশ্চয়ই জানেন। গল্প হলো এক জেলে, সে প্রত্যেক দিন পুকুরে সকালে জাল ফেলে মাছ ধরত, তা প্রত্যেক দিন কিছু কিছু করে মাছ চলে যেত অন্য মাছেদের, তাতে খুব কষ্ট যে কালকে আবার কাকে হারাবো। সেই মাছেরা নিজেদের মধ্যে অনেক আলাপ আলোচনা অনেক কলা কৌশল করে কিন্তু কিছুতেই জেলের হাত থেকে রক্ষা পায় না। তা দেখছে যে যারা সমস্ত সিনিয়র মাছ তারা দেখছে তাদের মধ্যে একটা জুনিয়র সে খুব দিব্য আনন্দে আছে। তখন সেই সিনিয়র মাছ জিজ্ঞেস করছে তুমি এত দিব্য আনন্দে কী করে আছো যে কাল সকালে তুমি জালে পড়বে না, তার কি অর্থ আছে? বলছে না আমি কাল সকালে জালে পড়ব না। বলছে কেন? বলছে আমি কৌশল জানি। বলছে আমাদেরকে তাহলে সেই কৌশল তুমি শেখাও। বলছে খুব সহজ, যখন জেলে জালটা ফেলে তখন আমি ছুটে গিয়ে
সেই জেলের পায়ের কাছে চলে যায়, কারণ জালটা জেলের পায়ের কাছে পড়ে না, একটু দূরে পড়ে। অর্থাৎ এই মহামায়ার যে জাল ফেলেছেন, এই মহামায়ার জালের পাড়ে যেতে গেলে এই ভগবানের পায়ে আশ্রয় নিতে হবে, কোনো কলাকৌশল এখানে চলবে না। এই শরণাগতি, ভগবানের পায়ে যে আশ্রয় নেই তবেই আমরা মুক্তি পাব। আমার সময় হয়ে এসেছে, আর একটু বলে শেষ করব যে আমার যেটা দিয়ে আরম্ভ করেছিলাম, শুরু শেষ হোক সেটা দিয়েই। শ্রীরামকৃষ্ণদেবের ভবিষ্যৎবাণী ছিল, বোঝের স্বপ্নে বোঝের রাখালের জীবন অবসান হবে। বিদায়বেলায় মহারাজ বলছেন, এই যে পূর্ণচন্দ্র রামকৃষ্ণ, রামকৃষ্ণের কৃষ্ণটি চায়, আমি ব্রজের রাখাল, দে দে আমায় ঘুঘুর পরিয়ে দে, আমি কৃষ্ণের হাত ধরে নাচব, ঝুম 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 কৃষ্ণ এসেছে, কৃষ্ণ কৃষ্ণ তোরা দেখতে পাচ্ছিস নে, তোদের চোখ নেই, আহা কি সুন্দর আমার কৃষ্ণ, কমলে কৃষ্ণ বোঝের কৃষ্ণ, এ কষ্টের কৃষ্ণ নয়, এবার খেলা শেষ হলো, দেখ দেখ একটি কচি ছেলে আমার গায়ে হাত বুলুচ্ছে আর বলছে আয় চলে আয়। ওম শান্তি শান্তি শান্তি। খুব সুন্দর একটি আলোচনা হলো আমাদের। আগাগোড়া একটি উচ্চতানে বক্তৃতাটি বাঁধা ছিল। এখন আমি শ্রীমৎ স্বামী কালেশানন্দজিকে স্বামী প্রেমানন্দজির উপর একটু আলোকপাত করতে অনুরোধ করি। ওম অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতম গময়। প্রথমে ঠাকুর মা আর স্বামীজিকে আমার প্রণাম জানাই, প্রণাম জানাই পূজনীয় সুপর্ণানন্দজিকে, ইষ্টরূপানন্দজিকে আমার নমস্কার জানাই, স্বামী ধ্যানন্দজিকে আর আমার ভালোবাসা প্রণাম জানাই। আপনার সামনে শ্রীরামকৃষ্ণ যে ভক্তরা যারা বসে আছেন তাদেরকে আমার বিষয় হলো স্বামী প্রেমানন্দজি, তার জীবন ও তার বাণী। আমি যখনই কোনো জীবনী পড়ি সেখান থেকে জানার চেষ্টা করি যে এর থেকে আমার লাভ কী আছে, কী শিখলাম বা ওটা কী করে জীবনে আমি সেটাকে রূপান্তরিত করব, প্র্যাকটিক্যাল লাইফে সেটাকে আমি আনতে পারব। গীতায় বলছে, যদ যদ আচরতি শ্রেষ্ঠা তত তৎ দেবচর্য জনঃ স যৎ প্রমাণম করুতে লোকঃ তদনুবর্ততে। তা যখন আমরা ঠাকুরের আমরা জীবনী পড়ি বা ঠাকুরের যারা ত্যাগী শিষ্য যারা আছে তাদের যখন জীবনী পড়ি তখন আমরা কী দেখি, শাস্ত্র তো বলেই গেছে কী করতে হবে না করতে হবে। যদি যোগশাস্ত্র পড়েন পাতঞ্জল যোগদর্শন সেখানে দেখতেই পাবেন যে যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণ ধ্যান সমাধি বলেই দিয়েছে কী করতে হবে না করতে হবে। বেদান্ত বলে দিয়েছে কী করতে হবে না করতে হবে। সাধন চতুষ্টয় সম্পন্ন হয়ে বিবেক বৈরাগ্য সমদমাদি সৎ সম্পত্তি আর মুখসত্ব এটা অর্জন করে তারপরে হচ্ছে যে মহাবাক্য চিন্তন বা নিধ্যাসন, যে আত্মধ্যান, আমি কে তার ধ্যান, শাস্ত্র এগুলো বলেই দিয়েছে। তাহলে ভগবানকে কী জন্য আসতে হয় বা তার পার্শ্বদেরকে নিয়ে কী জন্য আসতে হয়, কারণ যুগ পরিবর্তন হয়, আমাদের যে জীবনের প্রতি যে ধারণা সেটাও চেঞ্জ হতে থাকে সময়ের সঙ্গে সঙ্গে। এই যুগে কীভাবে আমরা আমাদের জীবনটাকে ঈশ্বরের দিকে চালিত করব, শ্রেয়ের পথে নিয়ে যাব, তার জন্য একটা দৃষ্টান্ত, একটা যে জীবন যে সেই শাস্ত্রের কথাকে নিজ জীবনে রূপান্তরিত করেছে বা এই যুগে সেটা কীভাবে নিজ জীবনে রূপান্তরিত করা যায়
তা সেই ইন্সপিরেশন পাওয়ার জন্য, সেটা জানার জন্য আমরা ঠাকুরের যে জীবনী যে আছে বা তার পার্শ্বদের যে জীবনী আছে সেটাকে আমরা দেখতে থাকি। নয়লে আমরা সেই পুরাণের উদাহরণ দিই, ওই ঋষি ওই এত বছর তপস্যা করেছিলেন। যখন রাজা মহারাজের জীবনী আমরা দেখি স্বয়ং ব্রহ্মানন্দজি, সেখানে দেখি যে যে মহাভাবে ধ্যানে কী করে থাকা যায়। এই তিনজনই স্বয়ং ব্রহ্মানন্দজি, স্বয়ং বিজ্ঞানানন্দজি, স্বয়ং প্রেমানন্দজি তিনজনই ব্রহ্মজ্ঞানী ছিলেন, কিন্তু জীবনধারাটা বাইরের দিক দিয়ে দেখতে গেলে মনে হয় যেন একটু আলাদা। কিন্তু তারা নিজের জীবনে যেটাকে ঠিক বলে প্রমাণিত করেছেন, শ্রেয় লাভের পথে যে যে ধরনের জীবনযাপন করতে হবে সেটাকেই আমরা অনুসরণ করব। যদ যদ আচরিত শ্রেষ্ঠ তত্ত্ব দেবোত্তর জানা সজাত প্রমাণম করতে লোকা তদনুবর্ততে। তা তাদের জীবন আমাদের কাছে যে প্রমাণ এই যুগে কী করে আমরা ঈশ্বর লাভের পথে যেতে পারি। অনেকে বলবে ঈশ্বর লাভ তো আমার দরকার নেই, কিন্তু প্রত্যেকেই চায় যে দুঃখের নিবৃত্তি বা আনন্দ প্রাপ্তি, সস্বরূপ প্রাপ্তি। তা সেটা একই কথা, ঈশ্বর লাভ ঠাকুর বলছেন যে সেটাই হচ্ছে জীবনের লক্ষ্য। আর জীবনে যদি একটা চেঞ্জ আনতে হয়, প্রত্যেকেই আমরা যে জীবনে চেঞ্জ আনতে চাই, বেসিক যে জায়গায় আমাদের পরিবর্তন করতে হবে তা সেটা হলো যে আমাদের জীবনের লক্ষ্যটা কী, এটা হচ্ছে বেসিক। কারোর জীবনের লক্ষ্য যদি ঈশ্বর লাভ, তাকে ভাবতে হবে না পথের কথা, পথ তৈরি হয়ে যায়, কিন্তু দৃঢ়ভাবে সেটাকে চাইতে হবে। তা আমরা দেখেছি ঠাকুরও বলতেন, কথামৃতের আপনারা পাবেন, ঠাকুর বলছেন যে জীবনের উদ্দেশ্য কি ঈশ্বর লাভ। তো এইটাই হচ্ছে যে বেশিরভাগ লোকের মনে ঢোকে না। কিন্তু কিছু কিছু এমন মহাপুরুষ থাকেন, যেমন স্বামী প্রেমানন্দজি, বাবুরাম মহারাজ, আটপুরে তার জন্ম, স্বামীজি সে দুবছরের মোটামুটি বয়সে বেশি, 1861 সালে তার জন্ম। আর বৈষ্ণব পরিবারে, ঘোষ পরিবারে, তারা প্রসন্ন ঘোষ তার বাবা, মাতঙ্গিনী দেবী তার মা, আর তাদের ঘরে লক্ষ্মীনারায়ণ যে ছিলেন তার পূজা হতো, শিবজির পূজা হতো, তারপরে তারা হচ্ছে প্রসাদ পেতেন। আমাদের শাস্ত্রে বলা হয় সুচিনাম শ্রীমাতাম গেহে যোগভ্রষ্টে বিজায়তে। যোগভ্রষ্ট নেগেটিভ অর্থে নেবেন না, যোগভ্রষ্ট হচ্ছে এখানে যে এখানে যারা হচ্ছে যে সেই ঈশ্বর লাভের পথে, আত্মজ্ঞানের পথে শেষ পর্যন্ত পৌঁছাতে পারেননি। তবে প্রেমানন্দজি এরা যোগভ্রষ্ট নয়, এরা হচ্ছেন ঈশ্বর কোটি। ঠাকুর ছয়জনকে যে ঈশ্বর কোটি বলে নির্দেশ করেছিলেন, নরেন, রাখাল, যোগিন, বাবুরাম, আমাদের নিরঞ্জন, আর হচ্ছে যে পূর্ণ, এই ছজন হচ্ছে ঈশ্বর কোটি। ঈশ্বর কোটি মানুষ এরা হচ্ছে যে প্রথম থেকেই সিদ্ধ। তা বাবুরাম মহারাজের মধ্যে দেখি ছোটোবেলা থেকেই তিনি দেখতে খুব সুন্দর ছিলেন, মোটা ছিলেন না, খুব ছিমছাম চেহারা ছিল, 5 ফুট 8 ইঞ্চি তার চেহারা। আর আর কেউ যদি তখন তাকে বলতো মজা করে যে প্রতিবেশীরা যে বিয়ে দিয়ে দেবো, তখন তিনি বাচ্চা ছেলে, তখন তখন বলতেন না না আমার বিয়ে দিও না, আমি মরে যাব। মানে প্রথম থেকেই সংস্কারটা ঢুকে আছে। তো ঈশ্বর কোটি শুদ্ধ সত্য না হলে এটা হয় না। অনেকে সাধন করেন, সাধনার একটা দিক থাকে যে নিজেকে শুদ্ধ করার জন্য, সাধন করতে গেলে, ঈশ্বর লাভ করতে গেলে সেখানে হচ্ছে যে নিজেকে শুদ্ধ করতে হয়। আমরা যখন পুজোয় বসি, যে ঠাকুরকে পুজোয় বসে মেনলি ঠাকুরকে আমরা হচ্ছে যে নানা কিছু খাওয়াই, কিন্তু সেটা করতে গেলে অনেক রকমের শুদ্ধিকরণ আছে। আর শুদ্ধ ভক্ত হলে হচ্ছে যে তখন এত কিছু করার দরকার পড়ে না। পরবর্তীকালে বাবুরাম মহারাজের মধ্যে আমরা দেখতে পাই, তিনি যখন পূজা করতে বসতেন অত বেশি মন্ত্রতন্ত্রের দিকে তিনি বেশি জোর দিতেন না, তিনি ভাবের উপর জোর দিতেন। বলতেন যে যখন থেকেই ভাবের অভাব হলো তখন থেকে মন্ত্রতন্ত্র শুরু হলো। বলছেন যে শুদ্ধ ভাবে যদি ঠাকুর কিছু দেওয়া হয়, ঠাকুর তুমি এটা খাও বলে, ঠাকুর হচ্ছে সেটাকে গ্রহণ করেন, এটা তার এক্সপিরিয়েন্স। ঠাকুরের সঙ্গে তার প্রথম দেখা, আমার এটা খুব ভালো লাগে যে ঠাকুরের সঙ্গে যখন দেখা হচ্ছে ঠাকুরের ত্যাগী শিষ্যদের, ঠাকুর কীভাবে নিচ্ছেন, যদিও তিনি ঠাকুরকে দেখেছিলেন সেই কোনো একটা হরিসভায় জোড়াসাঁকোয়ে ভাগবত কথা হচ্ছিল, তখন ঠাকুর তাকে দেখেছিলেন কিনা জানি না, কিন্তু তিনিও ঠাকুরের সম্বন্ধে খুব বেশি জানতেন না সেই সময়। পরবর্তীকালে তার ইচ্ছে ছিল যে কোনো একটা সেই গঙ্গা তীরে সাধুর সঙ্গে থেকে হচ্ছে সাধনা করা,
তিনি নানা জায়গায় যেতেন সাধুর খোঁজে, ব্রাহ্ম সমাজে কেশবচন্দ্র সেন বা অন্যান্য অনেক জায়গায় গিয়েছেন। কিন্তু তার এই যে ঈশ্বর লাভের প্রতি টেন্ডেন্সি দেখে তার দাদা, তার দাদা তুলসীরাম, তার ভাই ছিল শান্তিরাম, আর তার দিদি ছিলেন কৃষ্ণ ভাবিনী ঠাকুরের, যে কৃষ্ণ ভাবিনী যিনি পরবর্তীকালে বলরাম বসুর স্ত্রী হন আর ঠাকুরের খুব সেবা করেন। ইনফ্যাক্ট এই যে আমাদের বাবুরাম মহারাজের যে দাদা তুলসীরাম, এরা ঠাকুরের কাছে যান, হচ্ছে বলরাম বসু এদেরকে জানান যে এরকম একজন মহাপুরুষ আছেন। তা ঘটনাচক্রে বলরামবাবু তিনি কলকাতায় আসেন তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য, এবং তখন ঠাকুরের সঙ্গে দেখা হয়। তিনি এমনি থাকতেন উড়িষ্যায় কোঠারে, সেখান থেকে তিনি চলে আসেন এবং হচ্ছে যে ঠাকুরের সেবায় তিনি জীবনপাত করেন। ঠাকুর তাকে নিজের আত্মীয় বলতেন। আর কৃষ্ণ ভাবিনী যিনি ছিলেন আমাদের প্রেমানন্দজি বাবুরাম মহারাজের দিদি, তিনি তাকে মায়ের মতোই দেখতেন, অনেকটা বয়সে বড় ছিলেন কিন্তু ভক্তি খুব ছিল। আর ঠাকুরের দৃষ্টিতে এই কৃষ্ণ ভাবিনী এবং বাবুরাম মহারাজ দুজনেই ছিলেন যে শ্রীমতীর অংশ। তার ঠাকুরের দৃষ্টিতে প্রেমানন্দজি কী ছিলেন, ঠাকুর বলতেন যে ওর হার শুদ্ধ হচ্ছে, যে হার হচ্ছে শুদ্ধ নৈকশ্য কুলীন, এরকম বলতেন, বলছেন ও আমার দরদি। আর লোকে ঠাকুরের কাছে অনেক কিছু চায়, কিন্তু ঠাকুর তার মাও পরবর্তীকালে মাতঙ্গিনী দেবী বাবুরাম মহারাজের, তা তিনি ঠাকুরের কাছে এসছেন। ঠাকুর তখন বলছেন যে এই ছেলেটিকে এখানকে দাও। তো তিনি খুব খুশি হলেন যে আপনার কাছে থাকবে, এ তো খুব আনন্দের কথা, সৌভাগ্যের কথা। তা কিন্তু আমি দুটো জিনিস চাই, এক হচ্ছে যে শুদ্ধা ভক্তি, কারণ কি এমনি এমনি কেউ ছেলেকে দেয়? ঠাকুর বললেন তুমি কী চাও? দুটো বর চাইলেন ঠাকুরের কাছে, যেন শুদ্ধ ভক্তি হয়, আর হচ্ছে যে তার কোনো ছেলে যাতে, তার কোনো সন্তান যাতে তার আগে মৃত্যু না হয়। ঠাকুর তখন তথাস্তু বললেন এবং তাই হয়েছিল। তো এরকম ঘরে হচ্ছে যে প্রেমানন্দের জন্ম, সুচিনাম শ্রীমতাম গেহে যোগপ্রষ্ঠ বিজায়াতে। তো সেরকম শুদ্ধ সত্য ঈশ্বরকোটি তারা ঈশ্বর লাভের জন্য আসেন না, রাজা মহারাজের কথা বলছি, আর ব্রহ্মজ্ঞানী বিজ্ঞান মহারাজ গুপ্ত ব্রহ্মজ্ঞানী, এরা যখন আসেন ঠাকুরের পার্শ্বদ হয়ে, তারা হচ্ছে যে একটা জীবনকে দেখাতে আসেন, যাতে আমরা সেই জীবনটাকে আমরা পালন করতে পারি। তা ঠাকুরের কাছে প্রেমানন্দজি আসেন 20 বছর বয়সে, তাকে দেখতে আরও কম বয়সী লাগতো, 15-16 বছর লাগতো। তা তিনি যখন খবর পেলেন, তার দাদা তুলসীরাম যখন বললেন এরকম একজন সাধু আছে দক্ষিণেশ্বরে, তার মহাভাব হয়। আর সেই সময় তিনি কলকাতার মেট্রোপলিটন স্কুলে পড়তেন, মাস্টারমশাইয়ের স্কুল। তা তিনি রাখাল মহারাজ ছিলেন তার ক্লাসমেট। তিনি জিজ্ঞেস করলেন এরকম সাধু আছে তুমি চেনো? বলে হ্যাঁ, ঠিক আছে, পরের শনিবার স্কুল ছুটির পর যাওয়া যাবে। তারা গেলেন, সন্ধ্যা হয়ে এসেছিল, তা ঠাকুর ঘরে ছিলেন না, রাজা মহারাজ তাকে ধরে ধরে নিয়ে এলেন, তিনি এসে বসলেন। তারপরে যখন প্রেমানন্দজিকে তিনি দেখলেন যে পাশে বসে আছেন, জিজ্ঞেস করলেন তার পরিচয়। আর ঠাকুরের লোক চেনার বিভিন্ন রকমের উপায় ছিল, এক উপায় ছিল তিনি ফিজিক্যালি দেখতেন যে তার শরীরের বিভিন্ন যে চিহ্ন যেটা আছে, লক্ষণ যেটা আছে, যে দৈবী সম্পদযুক্ত কি অন্য কিছু সম্পদযুক্ত। তিনি চোখ মুখ হাত দেখে, হাতের ওজন দেখে দেখলেন খুব হালকা, বললেন বেশ বেশ। তারপরে সেই রাত্রে তিনি সবাই ঘুমিয়ে পড়লে, 10টায় খাওয়া দাওয়া হলো, তারপরে সবাই ঘুমিয়ে পড়লে ঠাকুরের তো ঘুম বেশি ছিল না, সেই অর্ধপাঞ্চদশে বারবার এসে নরেনের কথা জিজ্ঞেস করছেন। তার সঙ্গে রামদয়ালবাবু ছিলেন, তা তিনি এসেছিলেন ওদের সঙ্গে একই সঙ্গে। তা তাকে বারবার জিজ্ঞেস করছেন যে নরেন খুব শুদ্ধ সত্য নারায়ণ, ওকে না দেখলে থাকতে পারছি না, তা ওকে না দেখে আমার অবস্থা কী এরকম, যেন গামছে যেমন নিংড়ে দিলে যেরকম হয় তা সেরকম হচ্ছে। আর একবার দুবার নয়, ঘন্টায় ঘন্টায় বারবার গিয়ে ওকে মানে ওদেরকে জিজ্ঞেস করছেন। আর ওরা বারান্দায় শুয়েছিলেন, উঠে ঠাকুরকে প্রবোধ দিচ্ছেন, সান্ত্বনা দিচ্ছেন যে না না ঠিক আছে সকালে গিয়ে বলবো। তা প্রেমানন্দজি অবাক করছেন যে এটা কে নরেন্দ্র, ঠাকুর এত ভালোবাসেন অথচ সে আসছে না। যাই হোক, এটা ঠাকুরের লীলা কিনা যাই না, যে সংঘ প্রতিষ্ঠা নরেনের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া বা ঠাকুর নরেনকে কতটা ভালোবাসেন। যদি প্রেমানন্দজি বলতেন যে ঠাকুর তাদের প্রত্যেককেই, ত্যাগী শিষ্য যারা ছিল এত ভালোবাসতেন, প্রত্যেকেই মনে করতো ঠাকুর আমাকে সব থেকে বেশি ভালোবাসেন। তা প্রেমানন্দজি যখন ঘরে আসতেন, মাঝে মাঝে তিনি আটপুরে আসতেন,
তা সেই সময় তিনি ঠাকুর কাঁদতেন এরকম, মানে ভালোবাসার যে সম্পর্কটা ছিল, ভালোবাসার যে দিকটা ছিল সেটা আমরা দেখতে পাই প্রেমানন্দজির মাধ্যমে। নরেন, নরেনের সঙ্গে তো প্রথম পরিচয়, মানে নরেনের সম্বন্ধে শোনা এটা তো হলো, কিন্তু তারপরে নরেনের সঙ্গে দেখা, তারপরে রোববার তিনি একদিন আসেন, তখন বললেন ঠিক আছে এসেছিস, যা ওখানে এই পঞ্চবটির ওদিকে ওরা সব পিকনিক করছে। তো ওখানে গিয়ে নরেনের সঙ্গে পরিচয়, তার প্রতিভা দেখে, তার রূপগুণ দেখে তিনি খুব খুশি হন, এবং যে আত্মীয়তা সেটা হচ্ছে যে ক্রু করে। একটা বড় কিছু করতে গেলে সংঘ স্থাপন করতে হয়, সংঘ মানে শুধুমাত্র বিল্ডিং নয়, সেখানে কিন্তু হৃদয়ের সঙ্গে সম্পর্ক, ভালো লোকের সঙ্গে সম্পর্ক। কতগুলো ভালো লোক যখন একসাথে আসে তখন একটা যে শ্রীর পথে যাবার যে শক্তি সাধারণ সাধকের মধ্যে, কারণ সবাই তো সেম লেভেলে থাকে না, সবার সাত্বিকতা সেম লেভেলে থাকে না, তো সেটা যে বৃদ্ধি পায়। তা ঠাকুর এভাবে যে জুড়ে দেওয়া একে অপরকে, নরেন বাবুরামকে জানলো, বাবুরাম নরেনকে জানলো, কিন্তু সেটা একটা দিক। পরবর্তীকালে নরেন এলে বাবুরাম মহারাজকে বলছেন ওকে ঘরে ক্ষীর আছে খেতে দেখা, তো এরকম বলছেন, তেমন একটা সম্পর্ক করে দেওয়া। আর তারপরে আমরা দেখতে পাই ঠাকুরের কাছে তিনি কী শিক্ষা নিয়েছিলেন, শুধুমাত্র এই প্রেমানন্দের জীবন মানে যে তিনি কী করেছেন সেটা তো একটা দিক, আর হচ্ছে ঠাকুরের ঠাকুর তাকে কী শিক্ষা দিয়েছিলেন এবং তিনি কীভাবে সেটাকে জীবনে পরিণত করেছিলেন। যে সত্য, সত্য কলির তপস্যা, তা সত্যে থাকলে সত্যস্বরূপ ঈশ্বরকে পাওয়া যায়, ঠাকুরের বাণী। আর ঠাকুর হচ্ছে যে যখন সমাধি অবস্থায় থাকতেন সবাইকে ছুঁতে পারতেন না, যার জন্য তিনি বাবুরাম মাঝকে চেয়ে নেন, লোকে ঠাকুরের কাছে সমস্ত কিছু চায়, ঠাকুর চাইছেন বাবুরাম মাঝে মায়ের কাছে যে ছেলেটিকে এখানকে দাও, কারণ শুদ্ধ সত্য। তা সমাধির অবস্থায় তিনি বাবুরাম মাঝকে ছুঁতে পারতেন, আর বাবুরাম মাঝ ছিল দরদি, তিনি বলতেন দরদি, তার সেবক হিসেবে তিনি হচ্ছে ছিলেন, বলতেন রাখাল সে তো ভাবে থাকে, লাটু সবসময় চড়ে আছে, মানে ভাবে আছে, বলছে ওদেরকেই সেবা করতে হয়, তা সেবার জন্য কাউকে দরকার, তা তিনি সেজন্য তিনি বাবুরাম মহারাজকে চেয়ে নেন, বাবুরাম মহারাজও খুব খুশি। তা সত্য যে আছে, তা সত্য থাকলে সত্যস্বরূপ ঈশ্বরকে পাওয়া যায়, বাবুরাম মহারাজ এত শুদ্ধ সত্য যে, কিন্তু তাতেও একদিন বলছেন যে তোকে আমি ছুঁতে পাচ্ছি না কেন, তুই কি কিছু খারাপ কাজ করেছিস, বলে না তো চিন্তা করে খারাপ কাজ তো কিছু করিনি, তারপরে চিন্তা করে বললেন না নিশ্চয়ই কিছু করেছিস, তুই চিন্তা করে দেখ। কিন্তু তখন চিন্তা করে দেখলেন যে কোনো একজন তার সমবয়স্ক যিনি আছেন, বন্ধু যিনি আছেন তাকে মিথ্যা কথা বলেছেন, ঠাকুর তখন বারণ করলেন। তা সত্য যে আছে, সত্যকে হচ্ছে ধরে থাকা। দ্বিতীয় হচ্ছে যে সাধন জীবনে যখন কেউ আসে সাধারণত সিদ্ধায়ের দিকে একটা অ্যাট্রাকশন থাকে, সেটা চলে আসে আপনা আপনি, তাকে চাইতেও হয় না, জম নিয়ম ইত্যাদি পালন করলেই ঠিকমতো সেগুলো চলে আসে, কিন্তু তাতে যাতে আকৃষ্ট না হয় তার জন্য একটা শিক্ষা দিচ্ছেন। রাত্রি হয়েছে দক্ষিণেশ্বরে, হাজার মাসে বারান্দায় বসে আছেন, রাখাল ইত্যাদি আছে, ঠাকুর বললেন যে তামাক খাবো একটু আগুন নিয়ে আয়, তা হাজার মাসের কাছে আগুন আছে, নিতে গিয়ে হাজার মাসে তখন বলছেন যে এই রাখাল বাবুরাম এরা তোরা এসে এখানে এই ঠাকুরের কাছে মিষ্টি ফল খেয়ে সুখে আছিস, এনার কাছ থেকে বুদ্ধিমানের মতো ওই যা কিছু বিদ্যা সিদ্ধাই যা আছে সেগুলোকে চেয়ে নে। ঠাকুর শুনতে পেয়ে তাদেরকে বাবুরাম মাঝকে ডাকলেন, বললেন যে যে ভিকিরির মতো কাংলাংলি করবি না, যে ভিকিরি বা কুলি যারা আছে তারা হয়তো 10 পয়সা চাইল, বা 10 পয়সা দিতে চাইলেন, তা সে বললো আমি 10 পয়সা নেবো না, 12 পয়সা দিতে চাইলেন, 12 পয়সা নিল, সে বললো নেবে না। হ্যাঁ, তখন হচ্ছে 14 পয়সা দিয়ে বললেন যে দাও জয়ের বেশি আর হবে না, বলছেন যারা এই ক্যাংলামো করে, ক্যাংলামো এই বিক্রির মতো যারা সিদ্ধাই কিছু নিয়ে নেবো, তাতে কী হচ্ছে একজন থেকে আরেকজন হচ্ছে দূরত্বটা বেড়ে যায়। ঠাকুরের কথা বলছেন যে এখানে যা সম্পত্তি আছে সব তোদের, শুধু এর সঙ্গে যে সম্বন্ধটা আছে, যে আমি কে তুই কে আর তোর সঙ্গে আমার সম্পর্কটা কী, সেটা জানলি যথেষ্ট। আর সেটা পাওয়া যায় কিসের মাধ্যমে, সেবার মাধ্যমে, যেটা প্রেমানন্দজি করেছেন, যে তিনি ঠাকুরের সেবা খুব করেছেন। তা সত্য আমরা দেখলাম, আর হচ্ছে যে অস্থির, চুরি না করা, চুরি হচ্ছে যে সাধুরা চুরি করবে কেন, কিন্তু একবার হয়েছে বাবুরাম মহারাজ গাড়ি করে, ঘোড়ার গাড়ি করে যাচ্ছেন, সেই গাড়িতে কোনো এক ব্যবসায়ীর কিছু পয়সা আছে ভদ্রলোকের, তা সে ফেলে চলে গেছে ভুল করে, তিনি গাড়ি দুটো দেখছেন এরকম পয়সা আছে, তিনি গারোয়ানকে জিজ্ঞেস করলেন
যে এর আগে গাড়ি কোনখান থেকে এনেছো, কোন ব্যক্তিকে এনেছো, কোন তার কাছে নিয়ে চলো। তার কাছে নিয়ে গিয়ে যত পয়সা ছিল, বেশ অনেক পরিমাণে পয়সা ছিল, টাকা পয়সা ছিল, সেটা তিনি ফেরত দেন। আর তিনি খুশি হয়ে বলেন যে শ্রীরামকৃষ্ণ শিষ্য ছাড়া এটা কেউ কিন্তু করতে পারে না। আর ব্রহ্মচর্য সম্বন্ধে আমাদের প্রেমানন্দ মহাজ বলতেন যে ব্রহ্মচর্য না হলে ভগবান লাভ করা যায় না। কিছু কিছু কথা আমরা বলবো শাস্ত্রের সঙ্গে মিলিয়ে বলবো, এই নয় যে তিনি একটা অন্য কিছু কথা বলে দিচ্ছেন, যেটা তিনি শ্রীরামকৃষ্ণ দেবের কাছ থেকে শিখেছিলেন, নিজের জীবনে যেটা পরিণত করেছিলেন। তিনি এত শুদ্ধ ছিলেন যে এক ভদ্রলোক এসে তার জীবনের দুষ্কৃতি বলতে থাকে আমাদের শিবানন্দজি মহারাজকে। আর তিনি কিছুক্ষণ শুনে বলছেন এটা কী বলছে। তা তখন মহাপুরুষ মহাজ বলেন তুমি কিছু বুঝতে পারছো না, বলছেন যে না। তা তখন বলতেন এখন বুঝছি যে ঠাকুর তোমাকে কেন বলতেন হাড় শুদ্ধ হচ্ছে শুদ্ধ। একদিন বলরাম মন্দিরে, বলরাম বসুর বাড়িতে উপরতলে তিনি আছেন, তিনি হাত দিয়ে হাতে বাবুরমার জল দিচ্ছেন হাতে, নিচের তলায় বালিকা বিদ্যালয়, এক বালিকা শাড়ির কোণে একটা চাবির গোছা নিয়ে বনমন করে ঘোরাচ্ছে। ঠাকুর সেদিকে তার দৃষ্টি আকর্ষণ করে বলছেন বাবুরাম মহারাজকে, বলছেন দেখ হ্যাঁ যদি এরকম যে সে কামিনী, ঠাকুরের একটা কথা ছিল যে কামিনী কাঞ্চন ত্যাগ, তা যদি সেই বিয়ে ইত্যাদি করেছিস তাহলে হচ্ছে মেয়েরা হচ্ছে এইভাবে বনমন করে ঘোরাবে। মানে ঠাকুর কি বৈরাগ্য, ঠাকুরের কাছে শিক্ষা, ঠাকুরের কাছে থাকা মানে শুধু সেবা না, সেবা করলে তো একটা তো তার লাভ আছে, তার সঙ্গে সঙ্গে তার জীবন, এমনিতে তাকে তিনি সমাধি মহাভাব এসব দেখছেন, এইসব দেখে দেখে মনে ইচ্ছাটা জাগে, ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করছেন মহাভাব হচ্ছে যে সেই ভাব যাতে তারও হয়। তা নিয়ে তারপরে কোনো কার্যবশত তাকে আটপুরে যেতে হয়, তার বাড়ি আটপুরে। তাই ঠাকুর খুব চিন্তায় পড়ে গেছেন, এত করে ধরেছে। ঠাকুর বলছে আমার ইচ্ছা কি হয় রে, এটা মা যদি চান তবে হবে, মায়ের ইচ্ছা। আর বাবুরাম মাস তো জানেন সব ঠাকুরের ইচ্ছা, মা যদি যাই কিছু বলুন, তার তো আমি তো আমি বলে কিছু নেই। নিয়ে ঠাকুর মহা চিন্তায় পড়ে গেছেন যে ও যদি আমাকে এটা যদি না করে দিই তাহলে আমাকে মানবে না, সবাইকে বলে বেড়াচ্ছেন অন্যান্য ভক্তদের। তারপর মা জগদম্মাকে গিয়ে বলছেন, মা জগদম্মা বললেন যে যে ওর ভাব হবে না, ওর হচ্ছে জ্ঞান হবে। তো এরকম বললেন, ঠাকুর এসে বল ঠাকুর কিছুটা আশ্বস্ত হলেন। তা যখন মহাপুরুষের কাছে যাই বা মহাপুরুষের সঙ্গ করি, এরকমভাবে চাইতে হয়। বাবুর মহারাজের জীবনে আমরা যেটা দেখেছি, যদি চাইতেই কিছু হয় হ্যাঁ তখন হচ্ছে যে শ্রেষ্ঠ বস্তু যেটা আছে সেটা চাইতে হয়। আর সেটা সেটা চাওয়ার পরে সেটা পাওয়ার উপায়টা কি, নিজের অহংটাকে বিলয় করতে হয়। হ্যাঁ কথা মৃত্যু আমরা দেখি ঠাকুর বলছেন নাহং নাহং তুহু তুহু। হ্যাঁ তা বাবুরাম মহার্জ সেটাই বারবার বলতেন। আর এই অহং দূর করার উপায়টা কি, তার যে সাধু জীবন ছিল, আমি কেউ কাটা নই, আমি সাধু, ঠাকুর বলতেন আমার সাধু বলে কোনো বোধ নেই, তো সেরকম ছিল ওনার। ভক্তের সেবা করতেন, এবং কোনো ব্রহ্মচারী যদি কোনো ভক্তের হয়তো বৃষ্টি পড়ছে, চটিটা পা দিয়ে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় দিচ্ছে, পা দিয়ে তুলছে, সে সেবাই করছে কিন্তু পা দিয়ে করছে, ওটা দেখে বাবুরাম মহারাজ তাকে বকলেন, বলছেন যে ভক্তদের যে যুদ্ধ যেটা আছে সেটা মাথায় করে নিয়ে যাবি। কোনো ভক্ত যখন আসতো তিনি প্রসাদ না দিয়ে ছাড়তেন, এটা বাবুরাম মহারাজ একটা বিশাল দিক, যে ভক্ত সেবা মানুষের মধ্যে ঈশ্বর দর্শন, এটা হচ্ছে শেষ কথা। পটে ঈশ্বরকে পূজা করা যায় কিন্তু মানুষের মধ্যে ঈশ্বরকে পূজা করা আর সেই ভালোবাসাটা, প্রেমানন্দ নাম সেই জন্যই হয়েছে, খুব ভেতর শুদ্ধ না হলে সেই প্রেম জাগে না, শুদ্ধ সত্য হলে সাত্ত্বিক হলেই সেই প্রেমটা জাগে, সবার প্রতি যে প্রেম আর সেটা তার ক্ষেত্রে ছিল ন্যাচারাল। মাস্টারমশাই বলছেন যে শ্রীরামকৃষ্ণের প্রেমিক দিকটা সেটা প্রকাশ পেয়েছিল সেই প্রেমানন্দজির মধ্য দিয়ে, আর সেই প্রেমানন্দ নামটা স্বামীজি বিবেকানন্দী দিয়েছিলেন, তাদের মধ্যে ভালোবাসার খুব সম্পর্ক ছিল। তা ভক্ত সেবা মনে হচ্ছে যে কোনো সময় চলে আসুক ওনারা কেউ মানবে না, যে একটা দুটো আসছে তিনি আবার রান্না চাপাচ্ছেন, ওনারা বিরক্ত হচ্ছে, কিন্তু তিনি হচ্ছে যে তার সেবা করে যাচ্ছেন, ভক্তদের যারা আছে তাদের কী প্রয়োজন সেটা জিজ্ঞেস করছেন। অনেক সময় অনেক ভক্ত বারান্দায় শুয়ে আছে, মশারি নেই, তিনি মশারি টাঙিয়ে দিয়ে হাওয়া করছেন। তো এরকম ছিল হচ্ছে তার সেবা। অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে কোনো ভক্তকে হয়তো কুমড়ো দিয়েছেন, গরিব ব্রাহ্মণ এসছে মঠে, কী দরকার তিনি জিজ্ঞেস করতেন, তারপরে একটা কুমড়ো দিয়েছেন, রাজা মহাজ বলছেন যে এরকম করলে ঠাকুরের মঠ এসব কীভাবে চলবে, তার সেবা কীভাবে চলবে, তখন তিনি অভিমান করে বেরিয়ে যাচ্ছেন। আর হচ্ছে যে ঠাকুর পিছন থেকে তার গামছা যে আছে গামছাটা গলায় ধরিয়ে পিছন থেকে টানছেন, বলছেন আমাকে ছেড়ে কোথায় যাবে। তা তার জীবন আমরা দেখি যে এরকম যে ভালোবাসা, মানে তাকে রাখার জন্য ঠাকুর সবসময় চোখে রেখেছেন, অথচ লীলাটাকেও হতে দিচ্ছেন।
আর মঠের যে ম্যানেজার বা মাঠের যে পরিচালনা স্বামীজি কিন্তু সেই দায়িত্ব তাকে দিয়েছিলেন, কিন্তু তাকে বারণ করেছিলেন যে তুই মানে দীক্ষা দিবি না, তাহলে তোর ছেলে আর রাজা মার যে আছেন তার ছেলে হচ্ছে যে মারামারি লাগবে। তিনি এটাকে কিন্তু মেনে চলেছিলেন। আর তার জীবনে আমরা দেখি যে চার যোগের যে সমন্বয়, বাবুরাম মহারাজ প্রবেশিকা পরীক্ষায় পাস করতে পারেননি, ঠাকুর শুনে বললেন ঠিক আছে যে যে যার যত পাস তার তত পাস, তা খুশি খুশি হলেন। তা তারপরে হচ্ছে যে পুরো যে শিক্ষাটা যেটা আছে সেটা যে বাবুর মা সেবার মধ্যে দিয়েছিলেন তা নয়, তিনি হচ্ছেন ঠাকুরের যে সমস্ত কাজ আছে রান্না থেকে শুরু করে পূজা থেকে শুরু করে সেই বাগান থেকে শুরু করে গোশালা থেকে শুরু করে সমস্ত কাজটা কিন্তু যথাযথভাবে করতেন। তা ঠাকুর সেবা সেটা ছিল তার একটা বিশেষ দিক, মন্দিরে পূজাও করেছেন, ঠাকুরের অন্যান্য সেবা সেটাও করেছেন, ভক্ত সেবাও করেছেন, ভক্ত ভগবত ভগবান ভগবান যে এক তাই সেই হিসেবে সেই সেবাও করেছেন। আর তারপরে আমরা দেখি যে কর্মযোগ তো করেছেনই, আমরা ভাবি বোধহয় তিনি লেকচার বা কিছু দিতে পারতেন না, কিন্তু আমাদের স্বামীজি তাকে পরবর্তীকালে বলেছেন পূর্ববঙ্গটা তোর জন্য রইল। এবং পরবর্তীকালে তিনি যখন পূর্ববঙ্গে যান 1915-17 এরকম সময়ে, তা সেই সময়ে হচ্ছে যে তিনি যেখানে যেতেন লোকে লোকারণ্য হয়ে যেত তার ভালোবাসায়, তার কথায়, তার তেজে। কারণ পুরো জীবনটা স্পিরিচুয়াল লাইফ হচ্ছে শুধু বলা নয়, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি জীবনে পরিণত করা, ক্যারেক্টার তৈরি করা, যেটা স্বামীজি বলছেন, ঠাকুরও বলছেন, আর হচ্ছে যে আমাদের প্রেমানন্দজি তিনিও বলছেন। তা অনেকে এই সময় এই বলতো যে মহাত্মাজির সময় লোকের ভিড় দেখেছি, কিন্তু প্রেমানন্দ যখন বক্তৃতা দিচ্ছেন পূর্ববঙ্গে ঢাকা ইত্যাদি এরিয়ায় তখন হচ্ছে যে লোকে লোকারণ্য হয়ে যেত। তার মানে কি তিনি যখন বক্তৃতাও দিচ্ছে তখন হচ্ছে যে লোকে তখন এভাবে শুনছে। আর তার হচ্ছে যে সেই বক্তৃতার সময় কোনো একটা সময় তিনি বলেছিলেন যে যে এই দেহে হচ্ছে যে সে নির্বিকল্প সমাধি হয়েছে, মহাভাব হয়েছে। তিনি ব্রহ্মজ্ঞানী ছিলেন, চার যোগের সমন্বয়ে ঠাকুর বলেছিলেন আর হচ্ছে স্বামীজি বলেছিলেন, আর শেষের সময় তাকে বলে গিয়েছেন বেদ বিদ্যালয় প্রতিষ্ঠা করার কথা, বিদ্যা চর্চার কথা। কোনো ব্রহ্মচারী যদি পড়াশোনা না করে শুধুমাত্র কাজ করে যাচ্ছে বলছেন যে কুলিগিরি করছিস, এবং শাস্ত্র শিখতে বলতেন, তা সংস্কৃত শেখার জন্য তিনি ব্রহ্মচারীদের তিনি ব্যবস্থা করেছিলেন। 3 বছর পর পরীক্ষা হতো, পরীক্ষা নিতে বলতেন, আর পাস না করতে পারলে তিনি বলতেন যে এটা হচ্ছে যে স্বামীজির মঠ, তা পাস না করতে পারলে অফিস থেকে 4 পয়সা নিয়ে গঙ্গা পেরিয়ে চলে যাবো আর কি। মানে কি শাস্ত্রচর্চা না করলে কিন্তু হবে না। তো এইভাবে আমরা দেখি যে আর অহিংসার কথা, অহিংসা তার মধ্যে বৈষ্ণব তো ছিলেনই, অহিংসা সত্য অস্তে ব্রহ্মচর্য অপরিগ্রহ, কোনো কিছু না নেওয়া নিজের বলতে তার সামান্য কিছুই ছিল, সামান্য চটি আর হয়তো দুটো হয়তো জামা বা ধুতি, আর খুবই সামান্য জিনিস। তা সেরকম তার জীবন যে আমাদের যম নিয়মে প্রতিষ্ঠিত জীবন, ঈশ্বর কেন্দ্রিক জীবন, শ্রীরামকৃষ্ণ কেন্দ্রিক জীবন, শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন কিন্তু তার জীবনের লক্ষ্যই ছিল হচ্ছে শ্রীরামকৃষ্ণ, সেই শ্রীরামকৃষ্ণের কথা বিতরণ করা, ঠাকুর সেবা, আর হচ্ছে যুবকদের ক্যারেক্টার তৈরি করা, আর হচ্ছে যে ভক্তদের খাওয়ানো, তাদের পরিচর্যা করা, নিজের অহংটাকে হচ্ছে বিলয় করা, আর শেষে হচ্ছে যে ঠাকুর শুধুমাত্র খাওয়ানো নয়, খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে ঠাকুরের কথা হচ্ছে যে সবাইকে শোনানো। তা তিনি একটা আমাদেরকে জীবন আমাদেরকে দিয়ে গেছেন, হ্যাঁ, যেটাকে আমরা ফলো করতে পারি। শ্রীরামকৃষ্ণের প্রেমের দিকটা যে আছে, তার যে শক্তি ভক্তি জ্ঞানের যে রূপ শ্রী মায়ের কথায়, সেটা বাবুরাম রূপে গঙ্গাতীর আলো করে বেড়াতো, তা সেটা আমরা প্রেমানন্দের জীবনে দেখতে পাই। তা আজকে আমরা শুধু এই প্রার্থনা করতে ঈশ্বরের কাছে যে ঠাকুর বাবুরাম মহারাজকে প্রেমানন্দজিকে যেভাবে শিক্ষা দিয়েছিলেন, প্রেমানন্দজি সেটাকে নিজের জীবন যেভাবে পরিচালনা করেছিলেন, আর তিনি চাইতেন ভক্তরা আসুক, ভক্তরা এসে ঠাকুরকে গ্রহণ করুক, শুধু খাওয়ার জন্য নয়, ঠাকুরকে গ্রহণ করুক, প্রসাদ গ্রহণ করলে চিত্তশুদ্ধি হয়, প্রসাদ গ্রহণ করুক, তারপর হচ্ছে যে যে জ্ঞান, যে জ্ঞানের উন্মেষ হোক, সাধনা করুক, সাত্বিক হোক, একসাথে একটা সংঘ তৈরি করে, সংঘ মানে শুধু সাধু নয়, সংঘ মানে ভক্তরা বাঁচে, তা সেই ভক্তরা একসাথে মিলে একসাথে শক্তিশালী হয়ে আমরা হচ্ছে সাধনার পথে এগিয়ে যাই। তা স্বামী প্রেমানন্দজি মহারাজের চরণে আমার প্রণাম জানাই। কিছু স্মরণ মরণ হলো, চেষ্টা করলাম তাকে স্মরণ করে আনন্দ পাওয়ার, আর তার জীবনে যে ভাবগুলো তিনি দেখিয়ে গেছেন অন্যকে অনুসরণ করানোর জন্য, সেগুলো যাতে আমরা গ্রহণ করতে পারি, তার জন্য ঠাকুরমা স্বামীর চরণে
আমি প্রার্থনা জানাই সকলের মঙ্গল হোক। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসত, শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আমরা কালেশানন্দজির কাছ থেকে প্রেমানন্দের প্রেম কথা শুনলাম, সেই প্রেমের মধ্যে জ্ঞানের প্রাখর্য রয়েছে। তার জ্ঞান হবে প্রেম নয়, এই একটা অদ্ভুত জিনিস। ঠাকুর নিজেই জানেন কার ভিতরে কী আছে, এবং ভালোবাসার মাধ্যমে সঙ্গ পরিচালনা, ঠাকুরের প্রেমের দিকটি, শ্রীকৃষ্ণের প্রেমের দিক, শ্রীরাধার প্রেমের দিক তাকে আশ্রয় করে আমাদের সামনে প্রকাশিত হয়েছে, তাকে ধন্যবাদ জানাই। এখন স্বামী ধ্যেয়ানন্দজি, স্বামী বিজ্ঞানানন্দজির উপর আলোকপাত করবেন। জননীং শারদং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্তুত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয় মহারাজদের প্রণাম জানিয়ে শুরু করছি, শেষ থেকে শুরু করছি। ব্রহ্মানন্দজি একবার বলিয়াছিলেন, হরিপ্রসন্ন হচ্ছেন গুপ্ত ব্রহ্মজ্ঞানী। গুপ্ত ব্রহ্মজ্ঞানী বিজ্ঞানানন্দ বৃদ্ধ বয়স পর্যন্ত স্বীয় জ্ঞানকে আবৃত্ত করিয়া রাখিয়াছিলেন। আমি মহারাজের প্রতি অশেষ কৃতজ্ঞ যে মহারাজ এই জীবনটি অনুধ্যান করতে আমার সুযোগ করে দিয়েছেন। আমি বেশ কয়েকবার এলাহাবাদ গেছি, একটা জিনিসই মনে হয়েছে যে সম্পূর্ণ ঈশ্বরের চরণে নিঃস্বার্থ আত্মসমর্পণের একটি জীবন, নীরব একটি জীবন একান্তে কাটিয়েছেন, সম্পূর্ণ শ্রীরামকৃষ্ণে উৎসর্গীকৃত একটি জীবন এবং সম্পূর্ণ একটি শরণাগতি জীবন। এই স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, আপনারা যে কোনো পার্শ্বদেরই জীবন খুব ডিটেলসে পড়লে, বিভিন্ন বই, আপনারা ভীষণ উপকৃত হবেন। আমি কয়েকদিন আগে বিবেকানন্দ অনুশীলনের ছেলেমেয়েদের বলছিলাম যে কী করে ভগবানকে সব মনটা দিয়ে ভালোবাসা যায়, আমাদের সব মনটা শুধু ঈশ্বরে পরিপূর্ণ কী করে হয়। তারপর বললাম কাদের হয়েছে, এই ঠাকুর মা স্বামীজি এবং সমস্ত পার্ষদদের যদি জীবনগুলি আমরা অনুধ্যান করি তাহলে দেখব হৃদয় সম্পূর্ণ ঈশ্বরে পূর্ণ, সেখানে সংসারের কোনো জায়গা নেই, আর এই হচ্ছে শান্তি পাওয়ার একমাত্র উপায়। স্বামী জগদীশ্বরানন্দজি লিখছেন, স্বামী বিজ্ঞানানন্দজি ছিলেন শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী শিষ্যগণের অন্যতম। তিনি রামকৃষ্ণ মিশনের চতুর্থ প্রেসিডেন্ট হইয়াছিলেন, তাহাকে দেখিলে ব্রহ্মজ্ঞ পুরুষ পরমহংস বলিয়া মনে হইত। তিনি এক দুর্ভেদ্র কঠোরতার আবরণে নিজেকে সদা আবৃত রাখিতেন, রুদ্রভাবের মধ্যেও যে করুণা কোমলতা প্রকাশিত হয় তাহার দৃষ্টান্ত ছিলেন তিনি। তিনি যেন ইহজগতের লোকই ছিলেন না। মাধবানন্দজি সত্যই লিখিয়াছেন, তীব্র বৈরাগ্য ছিল তাহার মহান চরিত্রের ভূষণ। এই বিষয়ে তিনি তাহার গুরুবাক্যকেই আজীবন অক্ষরে অক্ষরে পালন করিয়াছেন। তিনি ছিলেন জগতের অন্যতম শ্রেষ্ঠ ধর্মাচার্য। তাহার অমূল্য উপদেশ ও দেব জীবন আমাদের স্বর্গীয় সম্পদ। তিনি এক অপার্থিবভাবে সদা অভিভূত থাকিতেন, ঐহিক কোনো বিষয়ই তাহার ভূক্ষেপ থাকিত না। মহাপণ্ডিত হইয়াও তিনি মূর্খবত বিচরণ করিতেন, বজ্রবত কঠোর হইলেও শরণাগতের কল্যাণ কামনা তাহার চিত্তকে সদা অধিকার করিয়া থাকিত, সাংসারিকতা তাহার অলৌকিক জীবনকে স্পর্শ করিতে পারে নাই। পূর্বাশ্রমের নাম হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়, পিতা তারকনাথ চট্টোপাধ্যায়, মাতা নকুলেশ্বরী দেবী। 1868 খ্রিস্টাব্দের 30 অক্টোবর শুক্রবার বৈকুণ্ঠ চতুর্দশীর দিন পিতার কর্মস্থল এটুয়াতে তাহার জন্ম হয়, যদিও তাহার আদি বাসস্থান তাহাদের বেলঘরিয়াতে। তারকনাথ ইংরেজ সরকারের কমিশনারেটে কাজ করতেন।
1881 খ্রিস্টাব্দে দ্বিতীয় আফগান যুদ্ধের সময় কোয়েটারে তাঁহার মৃত্যু হয়। দুই ভাই ছিলেন, তিনি বড়, আর চার বোন ছিলেন। ছোট বয়সে কাশীতে পড়াশুনো শুরু হয়, তারপর বেলঘরিয়ায় চলে আসেন 1878 খ্রিস্টাব্দে। তারপরে সেখানে এফএ পাশ করেন ফাইনালি 1885 খ্রিস্টাব্দে। তারপরে উনি পাটনায় বাঁকিপুরে চলে যান বিএ পড়তে, তারপরে পুনেতে চলে যান ইঞ্জিনিয়ারিং পড়তে। প্রথম ঠাকুরের দর, তার আগে ঘটনাটি আমি পড়ে শোনাচ্ছি। বাল্যকাল হইতে হরিপ্রসন্ন সত্যানুরাগী ছিলেন। একবার তাহার জননী নকুলেশ্বরী দেবী কোনো বিষয়ে তাহাকে মিথ্যাবাদী বলিয়া দোষারোপ করেন। হরিপ্রসন্ন পুনঃ পুনঃ প্রতিবাদ করা সত্ত্বেও জননী পুত্রের কথায় বিশ্বাস করেন নাই। তখন তিনি ক্ষোভে উত্তর দিলেন, আমি যদি মিথ্যা কথা বলে থাকি তবে আমি ব্রাহ্মণ নই। ইহা বলিয়া তিনি স্বীয় যজ্ঞপবিত ছিন্ন করিয়া ফেলেন। মাতা উক্ত অশুভ কার্যে অত্যন্ত শঙ্কিতা ও দুঃখিতা হইয়া বলিয়াছিলেন, কি ভয়ানক অকল্যাণ করলি। দৈব দুর্বিপাকে উহার পরদিনই তার যোগে কোয়েটা হইতে পিতার মৃত্যু সংবাদ আসিল। শোকসন্তপ্ত জননী উক্ত দুঃসংবাদ শ্রবণে বলিয়াছিলেন, তোর অভিশাপেই এমনটি হল। এই হচ্ছে সত্যনিষ্ঠা। এরপরে শ্রীরামকৃষ্ণের প্রথম দর্শন বেলঘরিয়াতে, ঠাকুর কেশবসেনকে দর্শন করতে এসেছিলেন। দ্বিতীয় দর্শন গোবিন্দ মুখার্জির বাড়িতে 18 ফেব্রুয়ারি 1883। উনি বলছেন, গিয়ে দেখি ঠাকুর সাদা কাপড় পরা দাঁড়িয়ে আছেন, মুখের ভাব যেন কীরকম, পাকা ফুটি যেমন ফেটে যায়, এ যেন সেই রকম, মুখ বিকৃত বলা চলে না, শরীরের সব শক্তি যেন উপরের দিকে উঠে গেছে, মুখে দিব্য ভাব আর ধরছে না, চোখ যেন কি দেখছে আর বিভোর হয়ে গেছে। ঠাকুর রামপ্রসাদী গান গেয়েছিলেন, গানের সঙ্গে সঙ্গে তাঁর ওই রকম ভাব দেখে মনে হলো তিনি যেন মা কালীকে প্রত্যক্ষ দেখতে পাচ্ছেন আর আনন্দেতে মেতে আছেন। পরে ওনাকে একজন জিজ্ঞেস করেছেন যে আপনার প্রথমবার ঠাকুরকে দেখে কি মনে হয়েছিল। উনি বলছেন, ঠিক যেন একটি শিশু, শিশুর চেয়েও সরল ও পবিত্র। তিনি এ জগতের কিছু জানতেন না, জগজ্জননীর চিন্তা ব্যতীত তাঁর অন্য কোনো চিন্তা ছিল না। তাঁর সংস্পর্শে এসে মনে হতো যেন মনের সকল ময়লা ধুয়ে গেছে। বলছেন, তিনি বিশেষ কিছু লেখাপড়া জানতেন না, তিনি আমাদের এই বই পড়া বিদ্যাকে নেহাত অকিঞ্চিতকর মনে করতেন। তিনি চাইতেন যে মানুষ স্বয়ং ভগবানের শ্রী মুখনিঃসৃত বাক্য শুনে শিখবে। তাকে দেখলেই বোধ হতো যেন পবিত্রতার ভাবগণ বিগ্রহ জ্বলন্ত মূর্তি। কি শিশুসুলভ সরলতা আর সদা ভাবস্থ, নার্ভ কারেন্ট সর্বদাই উপরের দিকে। তাকে দেখলেই এই ভাব স্পষ্ট বোঝা যেত তিনি এই জগৎ সংসার থেকে অবাক হয়ে রয়েছেন। এই জগতের লোকেরা কি ভুল নিয়ে পড়ে আছে, কি সব অনিত্য বস্তুতে মেতে রয়েছে। তিনি আশ্চর্য বোধ করতেন যে এমন লোক হয় যার এই অনন্ত সুখ ছেড়ে এই ক্ষণস্থায়ী সুখে মত্ত হয়ে থাকতে পারে। তিনি টাকা করিকে কাকবিষ্টার মতো তুচ্ছ জ্ঞান করতেন। তাঁর কাছে জীবনের একমাত্র উদ্দেশ্য ভগবান লাভ। দুনিয়া আছে কি না, থাকবে কি না, সেদিকে তাঁর দৃক্পাত নেই। গোলাপমা বলতেন, পরমহংসদেব ওর সম্বন্ধে বলেছিলেন, ও জাম্বুবানের অংশ, জ্যোতির্বিদ, ঘরবাড়ি করতে ভালোবাসে। জিজ্ঞাস করায় বলেছিলেন, অঙ্ক কষতে খুব ভালো লাগে, কৃষ্ণের সঙ্গে মল্লযুদ্ধ করেছিল ও কম নয়। তারপর আপনারা জানেন, একদিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ কুস্তি করার ছলে তার মধ্যে ঈশ্বরীয় শক্তি প্রবেশ করিয়ে দেন। এরপরে একদিন উনি আসছেন না,